আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলসাদ ব্লগে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে অনেক রাত হয়ে গেছে, আসছি আমাদের এলাকার এক বড় ভাইয়ের দোকানে। এটা হচ্ছে দেশ ইলেকট্রনিক্স ওয়ার্ল্ড। এটা হচ্ছে জুয়েল ভাইয়ের দোকান, এটা হচ্ছে ইলেকট্রনিক্সের দোকান। তো এখানে মূলত আসছি হচ্ছে আমাদের একটা হোম অ্যান্ড শপ সিকিউরিটি, যেটা আর কি জুয়েল ভাই বললো, আমার একটা অ্যাডে দেখলো, দেখার পরে বললো যে ভাই আমার দোকানে একটা সিকিউরিটির ব্যবস্থা করে দেন। তো ভাইয়ার ডাকে আমি আসলাম। তো আমাদের হোম অ্যান্ড শপ সিকিউরিটি আমি অলরেডি সেন্সর আমাদের এই যে এটা হচ্ছে মোশন সেন্সর, ডোর সেন্সরটা হচ্ছে ওনার আরেকটা ওই পাশে আরেকটা দোকান আছে ওখানে। আর ভাইয়া হচ্ছে নিজেই হোম অ্যান্ড শপ সিকিউরিটির এই যে ডিভাইসটা, এটা হচ্ছে ওনার ডেস্কের পাশেই ইনস্টল করার চেষ্টা করতেছে। তো এখানে থাকলেও অবশ্য আমাদের ডিভাইসগুলো হচ্ছে আপনার ফোনে যেভাবে টিএনটির মাধ্যমে যেভাবে কথা বলা যায় এইভাবে কথা বলা যায়। এরপর হচ্ছে এই দোকান পুরোটা হচ্ছে আমাদের এই এই মোশন সেন্সর দিয়ে আর কি সিকিউর করা। এখানে আপনার যেভাবেই লোকজন ঢুকুক বা চোর বা ডাকাত যেভাবেই ঢুকুক, এখানে ওয়াল ভেঙে হোক টিন ভেঙে হোক যেভাবেই ঢুকুক, তো আমাদের এই ডিভাইসে আপনার ধরা পড়তে বাধ্য। তো আমাদের হোম অ্যান্ড শপ সিকিউরিটির এরকম দুইটা রিমোট থাকে সাথে। আর এটা হচ্ছে আমাদের মেন হোস্ট, এই হোস্ট থেকে ফোন কল করা যায়। এই হোস্টের মাধ্যমে আপনি চাইলে আপনার যে কোনো নাম্বারে কল করতে পারবেন, কথা বলতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের হুইসেল যে মাইকটা, এটা অনেক লাউড সাউন্ড। তো মোশন সেন্সরটা এখানে লাগানো আছে, আর ডোর সেন্সরটা হচ্ছে ভাইয়ার এই সামনে ওখানে ওই যে একটা লোক কাজ করতেছে, ওখানে হচ্ছে ওনার একটা দোকান আছে, ওই দোকানের থাই গ্লাসের সাথে আর কি ওনার ডোর সেন্সরটা লাগানো আছে। পুরো দোকানটা সিকিউরিটি ডিভাইস দিয়ে সিকিউর করা আছে। তো আমরা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ কিভাবে আমাদের ডিভাইসটা কাজ করে। তো ডিভাইস ইনস্টলেশন কমপ্লিট, এরপরে হচ্ছে মোশন সেন্সর ওকে। ভাইয়া আসছে হচ্ছে চেক করার জন্য লক আনলকটা অলোকে আছে কিনা একটু চেক করার জন্য। লকটা করে দেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা শব্দ হয়েছে, এখন আপনি ভিতরে যান। এই যে হুইসেল বাজা শুরু করছে। ভাই লক আনলক ঠিক আছে, এখন ফোনেও কল চলে আসবে। তো দেখি আমাদের ফোনে কল আসছে কতক্ষণ সময় নেয়। এই যে কল চলে আসছে, মাই জিপি। কথা হ্যাঁ। তো জুয়েল ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? জি, আলহামদুলিল্লাহ। আমাদের ডিভাইসটা কি মনে করে নিলেন, আর কি বুঝে পাইলেন আসলে আমাদের ডিভাইসে কি কি করা যায়? আমরা এই ট্রেডার্স ব্যবসার সাথে জড়িত, তো আমরা সিসি ক্যামেরা দিয়ে আমরা আমাদের নিরাপত্তাটা আমরা সবসময় নিরাপত্তার দিক চিন্তা করে আমরা সিসি ক্যামেরা লাগাই, এবং সিসি ক্যামেরা দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন চুরিধারি বা অকারেন্স ঘটে, কিন্তু আমরা সেই অকারেন্স ঘটার প্রেক্ষিতে আমরা চোর শনাক্ত করতে পারি না। কারণ বাইরের লোকগুলো আসে, আমরা লোকগুলোকে চিনি না। দেখা গেছে দিনের বেলা দোকান খোলা আছে, মাল চুরি করে নিয়ে গেল, সিসি ক্যামেরা আমি দেখলাম, পরবর্তীতে আমার মালটা নাই, কিন্তু আমি কিছু করার থাকে না। এবং রাত্রেবেলা চোর আসলো, চুরি করলো, বা মুখোশ পরে আসলো, মাস্ক পরে আসলো, চুরি করে চলে গেল। আমি সকালবেলা ঘুম থেকে ওইটা দোকান খুলতে আসলাম, দেখলাম যে আমার দোকানে একটা ঘটনা ঘটলো, চুরি হলো মাল। তো আমি তো আর চোরকে চিনতে পারবো না, আমি দেখতে পারবো ভিডিওতে যে চোর চুরি করতেছে, কিন্তু চলে গেছে মাল নিয়ে। আমার শনাক্ত করা বা বের করা আমার পক্ষে পসিবল না। যদি যেই ডিভাইসটা আমি আপনার ভিডিওতে আমি দেখলাম, এবং আমার কাছে মনে হলো বাংলাদেশে কি প্রথম এই সিস্টেমটা, এই সিকিউরিটি, হোম সিকিউরিটি বা সব সিকিউরিটি যে ডিভাইসটা, এই ডিভাইসটাতে আমি যা দেখলাম যে এটা মোশন সেন্সর সিস্টেম, যে এটা আপনার দোকানে ইনস্টল করলে আপনার যদি কোনো রাত্রেবেলা ডাকাত বা চোর বা যদি কোনো এই দুষ্কৃতিকারী যদি দোকানে এই শাটার ভেঙে বা উপরে ছাদ ভেঙে বা ওয়াল ভেঙে যদি আমার দোকানে ঢুকে, সেক্ষেত্রে মোশনের মাধ্যমে এই শনাক্ত হবে, আমার সাথে সাথে মোবাইলে কল চলে আসবে এবং এখানে অ্যালার্মটা বাজে। তো এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে, বিষয়টা যে আমার দোকানে একটা অকারেন্স ঘটতেছে, আমি সাথে সাথে একটা এই অ্যালার্মের মতো আমি একটা জিনিস পেয়ে গেলাম, যে আমি সাথে সাথে দৌড়ে আমি দোকানে আসতে পারবো, আইসা আমি আমার অ্যাকশন নিতে পারবো। হ্যাঁ, বা সিসি ক্যামেরা আমি তখন দেখতে পারবো সরাসরি যে হ্যাঁ একটা অকারেন্স ঘটতেছে।
তো তখন আমি একটা অ্যাকশনে যাইতে পারবো, থানায় ফোন দিতে পারবো, পুলিশকে জানাতে পারবো, আশেপাশে যারা আছে তাদেরকে আমি ইনফর্ম করতে পারবো। এই বিষয়টা আমার কাছে খুব ভালো লাগছে। তো এই প্রেক্ষিতে আমার জিনিসটা নেওয়া, তো আসলে দেখি এটা ব্যবহার করি, এটা লংজিভিটি আছে কতদিন যায় সেটা দেখবো, কিন্তু আসলে জিনিসটা খুব বেটার। কোম্পানি সার্ভিস গ্যারান্টি মানে আপনাদের 1 বছর। যাক, তো দেখি ইনশাল্লাহ কি হয়। তো আরেকটা বিষয়টা ভালো লাগছে যে এটা আপনার সরাসরি কল কথা বলা যায়, ভিতরে যেহেতু সিম ইনস্টল করা যায়, একটা মোবাইল ফোনে সংযুক্তভাবে একটা কল আদান প্রদান করা যায়, এই জিনিসটাও খুব ভালো। তো সাদ ভাইকে ধন্যবাদ। আর আমি আসলে মনে করি যারা ব্যবসায়ীরা আছেন, এই সিকিউরিটিটা আসলেই সবার জন্য প্রয়োজন। আপনারা এই সিকিউরিটি নিতে পারেন, এটা ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ। তো জুয়েল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ডিভাইসের আসলে কার্যকারিতা আমার চাইতে আপনি ভালোই পাইছেন, কারণ আপনি ইউজ করতেছেন। আপনাকে কালকে ইনস্টল করে দিছি, আজকে ভিডিওটা করলাম। তো ইউজের পরে আপনি আমাকে অবশ্যই রিভিউটা দিবেন। তো আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো জুয়েল ভাইয়ের বক্তব্য আমরা পাইলাম। তো পাশে আরেক বড় ভাইও আছে, তো উনিও চিন্তা ভাবনা করতেছে ওনার প্রতিষ্ঠানেও ডিভাইসটা লাগাবে। যাই হোক, তো এখন পর্যন্ত আমি যতগুলো ইনস্টল করছি প্রত্যেকটা ডিভাইসই বা আমার যতগুলো ক্লায়েন্ট সবারই ফিডব্যাক আমি ভালো পাইছি। তো দেখি এটা আসলে এটা নিয়ে আমি নতুন কাজ করতেছি, আশা করা যায় এটা ভালো সার্ভিস পাওয়া যাবে। আমার যে ক্লায়েন্ট যারা আমার কাছে ডিভাইসটা নিতেছে, আশা করা যায় এটা মার্কেটে ভালো কার্যকরী ডিভাইস হিসাবে কাজ করবে। তো ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।